আসসালামু আলাইকুম। তবাকের দুনিয়ায় আপনাদের স্বাগতম। থামলাইন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা এতই মজার হয় যে পেট ভরে কিন্তু মন ভরে না। তো ভাবলাম কেন না আপনাদের সাথে মজার রেসিপিটা শেয়ার করি। এই বিরিয়ানিটা আমি বাসমতি চাল দিয়ে করেছি, আপনারা চাইলে পোলার চাল দিয়েও করতে পারবেন। সাধারণত আমরা বাসায় যে বিরিয়ানি রান্না করি তা থেকে এটা একটু ভিন্ন, কারণ এই রেসিপিতে একটা খুবই ফ্লেভারযুক্ত মশলা ব্যবহার করেছি যা বিরিয়ানির স্বাদকে করে দেয় অসাধারণ। এই স্পেশাল বিরিয়ানির মশলাটা কীভাবে তৈরি করেছি তারও একটা ভিডিও আমি আগামীকাল আপলোড করে দিব, আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটা দিয়ে দেব, দেখে নিতে পারবেন। তো দেখে নিন চিকেন বিরিয়ানি তৈরির উপকরণ এবং প্রস্তুত প্রণালী।
হয়ে গেল অসাধারণ স্বাদের স্পেশাল মশলায় তৈরি চিকেন বিরিয়ানি। রেসিপিটা ভালো লাগলে বাসায় অবশ্যই রান্না করবেন। আর রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।